আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমরা এখানে ভিডিও বানাইতে আসছি। এই যে অসহায় একটা প্রাণী, হ্যাঁ দেখেন কিভাবে অসুস্থ হয়ে পড়ে রয়েছে। হ্যাঁ, আমরা অবাক হয়ে গেছি যে এটা কিভাবে মানে এত অসুস্থ হয়ে তারা পড়ে রয়েছে। যে বিভিন্ন পাখি একটা জ্বালা যন্ত্রণা করতেছে। এই যে দেখুন দেখুন কিভাবে কাঁপড়াইতেছে, খুবই অসুস্থ। দেখুন পাখিটা খুবই অসুস্থ। এই পাখিটার নাম কি সবাই বলে যাবেন। আর এই পাখিটাকে আমরা ট্রিটমেন্ট করার চেষ্টা করব। দেখি এই পাখিটার কি সমস্যা হয়েছে। দেখুন যার গ্রাম অঞ্চলে এই পাখিটার নাম কি বলা হয় আপনারা সকলেই জানাবেন। কে কি বলবে, এই কি নামে ডাকে আপনারা সবাই বলে যাবেন। দেখুন আমরা ভিডিও করতে আসছি এই পাখিটাকে। এই যে দেখুন এই ডানার মধ্যে মনে আঘাত পাইছে। পাখিটা মানে উঠতে পারতেছে না, বুঝছেন। এটা আইসা দেখি এই মাঠে পড়ে রয়েছি। কারণ এই পাখিটারে এই জঙ্গলে ছাইরা দিমু, কারণ এই খোলামেলায় থাকলে বিভিন্ন পশু পাখি সমস্যা করতে পারে। আসেন আপনার জঙ্গলে ছাইরা দিই। পাখিটা ভিডিও বানাইতে আসছি, ঠাস করে দিই সামনে পড়ে রয়েছে। গাড়ির ধাক্কা খাইছে না কি জানি, কি সমস্যা হয়েছে জানি না। এখন আমরা জঙ্গলে ছেড়ে দেবো। এখন আমরা এই ভিডিওর কাজে আবার আসি। সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চলে যাই তো।